আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি বানাবো টিয়া পাখি বানাবো, যেটাতে বসা যায় তারের ওপরে। সেটাই দেখাচ্ছি তোমাকে। এটা বানানো শুরু করি। স্টার্ট। উলম্ব আর এই তো গেছি। কেচি দিয়ে এখন এটা পা বানানোর জন্য কেটে নিয়েছি। হে আল্লাহ! খেলনা বানানো ভিডিও করতে চাই। ঠিকই আছে, সেটাতে তো আচার ব্যবহার ঠিক রাখতে হবে। প্রতিবন্ধীদের মতো করতেছে কিন্তু। এটা বাচ্চাদের জন্য ভিডিও ছাড়তে হবে। আমাদের উজ্জ্বল ভাই গল্পকে চলে আসুন। এখানে আমরা কিছুক্ষণের জন্য আছি, আবার অন্য জায়গায় চলে যাব। আমাদের এখানে আপনি দিতে পারবেন প্লাস্টিকের বোতল, চেয়ার ভাঙা, লোহা, বই খাতা, পেপার, ওই ফেলে দেবো কিন্তু।
এই তো এসে গেছি, এখন চোখ দিতে হবে। তো পা গুলো এখন ভাঁজ করে দেয়। দেখছো কত সুন্দর টিয়া পাখি এই গাছের উপর বসে আছে।